হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। যারা সিম্পলিসিটি অফ হাউস মেকার চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা ঘন্টাটি অন করে দিও। আবার ফানি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি। সেই ফানি চ্যালেঞ্জটার নাম হলো কাপ চ্যালেঞ্জ। কেউ স্টিক করে দেখবে না, স্কিপ করে দেখলে বুঝতে পারবে না আমার ফানি চ্যালেঞ্জটার নাম কি। স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না আমার ফানি চ্যালেঞ্জটা। আর আমি দেখো প্রকৃতি দৃশ্য, দেখো কত সুন্দর। সেখানে আমি করছি আমার ফানি চ্যালেঞ্জ ভিডিওটা। সবারই এত হাসি পাবে আর মজা লাগবে, আবার কারো এত ভালো লাগবে না। যাদের ভালো লাগবে না তারা বেরিয়ে যেতে পারো, আমার কোনো আক্ষেপ নেই। আর তোমরা রিকোয়েস্ট করেছো বলে আমি ফানি চ্যালেঞ্জ ভিডিওটা স্টার্ট করছি। 1 2 3 আবার স্টার্ট করছি। বমি পেয়ে যাচ্ছে। বমি পেয়ে যাচ্ছে, মাথায় লাগছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে। দেখো আমি কিছু পরে নাই, আমার গা কাঁটা দিয়ে আসছে। এ দেখো এই মাঠটা আমার বাড়ির সামনেই। বিকেলের দিকে প্রায় সন্ধ্যে হয়ে গেছে, খুব সুন্দর লাগছে না দৃশ্যটা? এটা আমার বাড়ির সামনেই বিরাট বড় মাঠ। বলেছি অনেক দূর, যতদূর দেখা যায়, যে যতদূর দেখা যাচ্ছে মাঠ আর মাঠ। আবার স্টার্ট করি কিছু। মাথাটায় প্রচুর লাগছে, ঠান্ডাও লেগে গেছে প্রচুর, মাথাটা ওই জন্য লাগছে বোধ হয়। শরীরটা সত্যিকারই খারাপ, ঠান্ডা লেগে গেছে। করছি কাপ চ্যালেঞ্জ। কেউ দেখছে না, কে দেখছি, লজ্জা পাচ্ছে। ফাঁকে স্টপ করে ভিডিও করি না, খুব লজ্জা পাচ্ছে। কেউ দেখছে নাকি? হয়তো ভাবে বিরাট কাশি হচ্ছে, জল টল খাইনি কেন রে বাবা। যে কাপ চ্যালেঞ্জ করছি, কেউ হয়তো ততটা বুঝতে পারছে না। সবাই দেখছে, অনেকে যারা মাঠ দিয়ে যাচ্ছে রাস্তায়। বমি পেয়ে যাচ্ছে, গলাটাই লাগছে গো। ঠিক আছে বন্ধুরা, আমার ফানি চ্যালেঞ্জ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, যে যেখান থেকে দেখছো, বাই।